কিছু করছে আমাকে বলতেন। বিথি আপান আপনার পূর্ব পরিচিত, আজকে তার ডে অফ, সেটা নিশ্চয়ই আপনার জানার কথা। আর যদি না জানেন, আপনি তার সাথে যোগাযোগ করতেন। ব্যাপারটা সত্য, আর সত্যি সবসময় নিষ্ঠুর হয়, অনেক কঠিন হয়। তাহলে আমি ওই কঠিন কি ভাবছো? হ্যাঁ, আমার সাথে সেনাগিরি ভাবছো? বিয়ে করে উড়াল দিবা? মধ্যে কোনো ভালোবাসা নেই। ভুল বলেন আপনি, একদম ভুল বলেন আপনি। ভালোবাসি আপনাকে আমি, পাগলের মতো আপনাকে ভালোবাসি, সত্যি বলছি। আমার বিদেশে থাকে, 2 বছরে একবার আয়। আমার উপর অযত্ন করো তুমি। হ্যাঁ, এইসবই বলেন আপনি। আমি আপনাকে অযত্ন করি? দেশের বাইরে থাকেন বেশিরভাগ সময়। আপনি যাবেন না? জানি না, সপ্তাহে খুব একটা বেরোতে পারবো না। একটা গল্প করে কাটিয়ে দিতে পারি, তাই না? তুমি কি আমার প্রশংসা করলে নাকি বদনাম করছো? পাগল না মাথা খারাপ? তোমার বদনাম করার স্পর্ধা আমার আছে নাকি? তাহলে ঠিক আছে। তো একটা ব্যাপার কি জানো, কর্নার কথা ফোন অফ করে দিয়েছে। আমি না আসলেই বুঝতে পারি। মিউজিক না আমার একদম পছন্দ না, আর স্মোকে আমার চোখ জ্বালা করে, এই যে চশমা পরে আছে। বাই দ্য ওয়ে, আমি আহনাফ হাসান পড়াবি। Hey, listen. অনেক মেয়ে, ইনফ্যাক্ট যত মেয়ে দেখেছি সবাই জাস্ট আমার কাছে আসার জন্য উঠে পড়ে লেগে থাকে। আপনার এত পার্টনার কি আছে বুঝলাম না। ওয়াশরুমে? ও আচ্ছা, থ্যাংক ইউ। ক্যারি অন প্লিজ, ঠিক মতো করুন। কি আপনার প্রবলেমটা কি? আপনি তো আমাকে শান্তিতে মোট। তার চেয়ে তো অনেক বড় ব্যাপার হচ্ছে, যদি আপনি টাকাটা খরচ করতে চান, এইভাবে টাকাটা খরচ করতে কোনো কারণ নেই। তার চেয়ে আপনি বলছেন যে দরিদ্র ত্রাণ তো আপনি এত আরামে আছেন, আমি তো বুঝতে পারছি না। বলি, আপনি কিন্তু এখনো আপনার জীবনটা শুরুই করতে পারলেন না, অথচ আপনি এখনই আপনার জীবনটা শেষ করে দিতে যাচ্ছেন। এর কোনো মানে হয় না কিন্তু, একদম না। টাইম যায়, মুহূর্ত যায়। ধরেন খুব খারাপ লাগার মুহূর্ত, কিংবা খুব ভালো লাগার মুহূর্ত, কিংবা খুব আবেগ ঘন মুহূর্ত, এই মুহূর্তগুলোতে মানুষ যে ডিসিশনটা নেয় ম্যাক্সিমাম। চুপটে কেন? আমি কৃপণ নই অপু, বলতে পারো একটি হিসেবে। সামনের কথা চিন্তা করি,
তুমি আমাকে ভুল। ঠিক জমিদার বাড়ির মতো। আচ্ছা অনেক হয়েছে, চল এবার একটু খাওয়া দাওয়া করি। কালু আয় তো। এই কালু, জি ভাই। ওই সকাল সকাল হলেই যে কারোর সামনে উঠে বসে থাকতে হবে এমন কোনো চুক্তি কিন্তু আমি করিনি। দেখি করা বাজে 7টা বাজে, আমি আরামসে আরো 1 ঘন্টা ঘুমোতে পারবো। ফুলগুলো নিয়ে আমি কি করব? ইচ্ছে হলে খেতেও পার। ফুল খাওয়ার জিনিস না, ফুল ভালোবাসার জিনিস। আর ভালোবাসার জিনিস কি কখনো খেতে হয় না। তাড়াতাড়ি সারতে হবে। ঠিক আছে, আমি আরো ঘন্টাখানিক থাকবো অফিসে। আপনার ইচ্ছা, বসুন আপনি। প্লিজ জাস্ট শাট আপ, চুপ করো। এমনিতে তুমি অনেক বেশি বলে ফেলেছো, ওকে? নিজের দোষ আমার ঘাড়ে চাপানোর চেষ্টা করবে না। আমি আর একটা কথাও বলবো না। আমি তোমার সাথে